উত্তরাখণ্ডের পাহাড় বহুদিন ধরে আমার মানস চক্ষে বারবার ধরা দিচ্ছিল। হিমালয়ের কুমায়ুন রেঞ্জ হাতছানি দিচ্ছিল তার সৌন্দর্যকে চোখ দিয়ে মন দিয়ে স্পর্শ করে দেখার জন্য, কিন্তু সময় সুযোগের অভাবে হয়ে ওঠেনি। এবার এক ভ্রমণ সংস্থার সহায়তায় আমরা পরিচিত কয়েকজন ও অচেনা কিছু ভ্রমণ পিপাসু মানুষের সঙ্গে বেরিয়ে পড়লাম। দীর্ঘ ট্রেন যাত্রা শুরু হলো ধানবাদ থেকে বেরিলি। ট্রেনের জানলায় বসে আছি, চেয়ে আছি বাইরে। দেখছি আমাদের উল্টো দিকে দ্রুত বেগে ছুটে চলেছে সবুজ মাঠ, রাস্তা, রেল লাইন, গাছ, নদী, পুকুর সব। ট্রেনের বিপরীতে ছুটে চলার প্রতিযোগিতা। না, একঘেয়েমি আমাদের ট্রেন যাত্রাকে গ্রাস করতে পারেনি, কারণ ট্রেনের পরিচয় হলো মিষ্টি ছোট্ট মেয়ে গুড্ডু ও তার বাবা মার সঙ্গে। ওরা যাচ্ছে সিমলা, কুলু মানালি ইত্যাদি বরফে মোড়া হিমালয়ের আর এক প্রান্তে। আজ গুড্ডুর জন্মদিন। আমরা খুব মজা করে বেলুন ফুলিয়ে কেক না কেটে খুব অনাড়ম্বরভাবে অথচ ভীষণ মজা করে এই জন্মদিন পালন করলাম। এইভাবে সারা পথ হইচই করতে করতে পরদিন সন্ধ্যায় পৌঁছলাম বেরিলি। রাত কাটালাম হোটেল সিটি সাইডে। পরদিন সকালে আমরা সবাই লালকুয়াতে জমায়েত হয়ে বাসে উঠে পড়লাম। উদ্দেশ্য বিনসার, উত্তরাখণ্ডের এক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অরণ্যে ঘেরা পাহাড়ি জনপদ। দীর্ঘ বাস যাত্রা। মাঝে কোনো ধাবায় খেয়ে নিলাম। সন্ধ্যা নাগাদ প্রায় ৮,০০০ ফিট উপরে বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির পাখিরালয়ের মধ্যে অরণ্যে ঘেরা ছবির মতো একটি রিসর্ট, হোটেল ওক রিসর্টে পৌঁছলাম। সত্যি খুব সুন্দর। সামনে সবুজ নরম ঘাসের লনের কার্পেট বিছানো, উপরে বাসরলতার ফুল থোকা থোকা ঝুলছে। সত্যি খুশিতে মনটা ভরে উঠল, খুব ভালো লাগলো। পরদিন বিচিত্র পাখির কিচিরমিচির ডাকে ঘুম ভাঙল সকালে। এক দৃশ্য অপেক্ষা করছিল আমাদের জন্য। দেখলাম আমাদের হোটেলের নিচ দিয়ে যেন বয়ে চলেছে এক মেঘের সমুদ্র। তার উপর ছড়িয়ে পড়েছে সকালের সূর্যের রক্তিম ছটা। অপূর্ব অপূর্ব সে দৃশ্য, যেন সিনেমার কোনো দৃশ্য আমরা ভীষণভাবে উপভোগ করছি। এরপর আবার বাস যাত্রা শুরু। এবার চৌকড়ি, কিন্তু যেতে যেতে মাঝে বাস থামিয়ে পিন্ডারি গ্লেসিয়ারের শুভ্র বরফে মোড়া হিমালয়ের পাহাড় চূড়ার যা দৃশ্য দেখলাম তা সত্যি অপূর্ব, মনকে ভরিয়ে দিয়েছে। সত্যি এই দৃশ্য ভুলতে পারবো না। ভুলে গেলাম পাহাড়ের দীর্ঘ বাস যাত্রার ক্লান্তি, বিরক্তি, একঘেয়েমি। সৌন্দর্য পিপাসু মোরা আকণ্ঠ করিলাম পান সৌন্দর্য সুধা।